नमस्कार ভিউয়ার্স, আমি ডক্টর প্রেমাশিস হালদার। আজ আমি যে বিশেষ একটি আয়ুর্বেদিক ক্লাসিক্যাল মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নামই হচ্ছে শ্বাস কুঠার। আমাদের বর্তমানে যারা শ্বাসকষ্টতে খুব কষ্ট পাচ্ছেন, যাকে অ্যাসমা বলা হয়, এবং সেই সঙ্গে টনসিল এবং কাশি এবং ব্রঙ্কাইটিস এই রকম রেসপিরেটরি সিস্টেমের বিভিন্ন সমস্যায় যারা কষ্ট পাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো একটি মেডিসিন। আয়ুর্বেদিক মেডিসিন কোনো সাইড এফেক্ট না থাকার জন্য আমরা সহজেই সেই মেডিসিনটি ব্যবহার করতে পারি এবং তার ফলে আমাদের যে রোগ আছে সেই রোগটি মোটামুটি বলতে পারেন সম্পূর্ণভাবে সেরে যেতে সাহায্য করে। অর্থাৎ শ্বাস কুঠার রস এমনই একটি মেডিসিন যেসব পেশেন্টরা শ্বাসকষ্টতে ভোগেন এবং তাদের কষ্টটা যে কত ভয়ঙ্কর সেটা আমরা জানি, এবং সেই ক্ষেত্রে শ্বাসকুঠার রস কিন্তু খুব ভালো একটা মেডিসিন। এবং কাশি যাদের আছে সেই ক্ষেত্রে কাশিটাও কিন্তু এই শ্বাসকুঠার রসে মোটামুটি কমপ্লিটলি সেরে যায়। এছাড়াও যাদের ধরুন ব্রঙ্কাইটিস আছে, অনেক দিনের পুরানো ব্রঙ্কাইটিস, সেই ক্ষেত্রেও শ্বাসকুঠার রস খুব ভালো একটি মেডিসিন। এই মেডিসিনগুলি ব্যবহার করলে আমরা ব্রঙ্কাইটিস, অ্যাসমা, তারপরে আমাদের যে নিউমোনিয়া, এই রকম ধরনের যে রোগগুলি অর্থাৎ রেসপিরেটরি সিস্টেমে যে সমস্যাগুলি থাকে, সে সমস্যার হাত থেকে সম্পূর্ণভাবে আমরা রক্ষা পাবো। অর্থাৎ এই যারা অ্যাসমাতে ভোগেন অর্থাৎ শ্বাসকষ্টতে ভোগেন, যে শ্বাসকষ্ট যে কতটা ভয়ঙ্কর, এবং শ্বাসকষ্টের জন্য দেখবেন অনেকে আবার ইনহেলার নিয়ে থাকে, এতটাই বেশি তাদের শ্বাসকষ্ট হয় যে শেষ পর্যন্ত ইনহেলার নিতে বাধ্য হন। এবং সেই সঙ্গে অনেকের দেখেছি স্টেরয়েড ইঞ্জেকশন প্রচুর পরিমাণে নিয়ে থাকেন। তাদের ক্ষেত্রে রোগটা কিন্তু কখনো সারে না, ক্রমশই তারা কিন্তু মেডিসিনটা নিতেই থাকেন। এর ফলে প্রচুর পেশেন্টকে দেখেছি আমরা, যেভাবে তারা কষ্ট পান, অর্থাৎ শ্বাসকষ্টতে যেভাবে তারা কষ্ট পান, খুব খারাপ লাগে। এবং অনেক সময় দেখা যায় যে শ্বাসকষ্ট উঠেছে, মেডিসিনটি সঙ্গে নেই, মেডিসিনটি শেষ হয়ে গেছে, বা অন্য কোথাও গেছেন, মেডিসিনটি নিয়ে যেতে ভুলে গেছেন, সেখানে সঙ্গে সঙ্গে সেই ওষুধটি পাওয়া যাচ্ছে না, অর্থাৎ তিনি শ্বাসকষ্টতে খুবই কষ্ট পান। এইরকম প্রচুর কিন্তু আমরা পেশেন্ট দেখেছি। অর্থাৎ আয়ুর্বেদিকে যদি আমাদের সেই শ্বাসকষ্ট সারানো সম্ভব হয়ে থাকে, তাহলে আমরা সেই রোগটাকে সারিয়ে নেওয়াটাই সবচেয়ে ভালো। অর্থাৎ আপনারা যদি কেউ শ্বাসকষ্টতে কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা আয়ুর্বেদিক চিকিৎসা করুন, তাহলে আপনাদের শ্বাসকষ্ট সম্পূর্ণভাবে সেরে যাবে, এবং সেটাই কিন্তু আমাদের সবারই মঙ্গলদায়ক। অর্থাৎ রেসপিরেটরি সিস্টেমের ফুসফুস, লাংস, যে কোনো কারণে, বিভিন্ন কারণে আমাদের শ্বাসকষ্ট হয়, সেটা অনেক বড় বিস্তারিত একটা ব্যাপার, অনেক বড় ব্যাপার যে শ্বাসকষ্ট হয় কেন, ঠিক আছে। কিন্তু সেটা যাই হোক না কেন, আমরা আয়ুর্বেদিক শাস্ত্রে কিন্তু অ্যাকচুয়ালি শ্বাসকষ্ট সারাবার জন্য শ্বাসকুঠার রস খুব ভালো একটি মেডিসিন। অর্থাৎ এই মেডিসিনটি ব্যবহার করে আমরা রেসপিরেটরি সিস্টেমের যে বড় বড় সমস্যা থাকে, সেই সমস্যাগুলো সম্পূর্ণভাবে দূর করতে পারি। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ। আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং লাইক দেবেন। যদি আপনারা চিকিৎসা করাতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। এবং সেই সঙ্গে যদি কোনো মেডিসিন পেতে আপনাদের অসুবিধা হয়ে থাকে, তাহলে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের মেডিসিন পাওয়ার ব্যাপারে সাহায্য করে থাকব। আর যদি হঠাৎ কখনো কোনো চিকিৎসার ব্যাপারে অসুবিধায় পড়ে থাকেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা বাই ফোনে যতটা সম্ভব আপনাদের সঙ্গে
এই ব্যাপারে ডিসকাস করে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে হঠাৎ কোনো মেডিসিন বা আয়ুর্বেদিক চিকিৎসা সম্পর্কে বা এমন কিছু বিষয় আছে যার সম্পর্কে আপনারা কিছু বুঝতে পারছেন না বা জানতে চাইছেন, তাহলে আমাদেরকে ফোন করবেন। আমরা আপনাদের যেটা জানতে চাইছেন সেটা যথাসম্ভব জানানোর চেষ্টা করব। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ।